আমার নাম জি মুখার্জি, আমি বোলপুর থেকে আসছি। আমি বিভিন্ন রকমভাবে ইউটিউবের চ্যানেলগুলো দেখতে শুরু করি, সেখান থেকে আমি জানতে পারি নিউ রুটসের ব্যাপারে। যখন আমি জানতে পারলাম নিউ রুটসের ব্যাপারে এবং সেখানকার যে রেজাল্টসগুলো আমি দেখলাম সেগুলো কিন্তু সত্যিই খুব অসাধারণ ছিল। তো আমারও মনে হলো এখানে এসে একবার দেখা যাক। তো আমি একদিন চলে এলাম, এখানে ডক্টরদের সাথে কনসাল্ট করলাম এবং এত ভালো ব্যবহার এবং আমার এত সুন্দর লাগলো এখানে এসে, মনে হলো যে হ্যাঁ কিছু একটা হতে পারে। তো দেন আমি সেদিন বাড়ি চলে যাই, সেদিন আমার একটু তাড়া ছিল। নেক্সট আমি একটা ডেট ঠিক করি যে এই ডেটে আমি করব। তো আমি এখানে সেরকমভাবে চলে আসি। চলে আসার পর ওনাদের যে সার্জারি যে প্রসেসগুলো ছিল সেগুলো সব কমপ্লিট হলো, সার্জারি হলো সাকসেসফুলি। এবং এখন আমার যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন সেটা প্রায় নিয়ার অ্যাবাউট 6 to 7 মান্থস হয়েছে। তো আমি এখন এখানে সেকেন্ড থেরাপির জন্য এসেছি এবং আমার খুব ভালো লাগছে এত সুন্দর রেজাল্ট পেয়ে। তো আমি বলতে চাই যে তোমরা সবাই এসো এবং এখানে কিছু না হলেও একবার অন্তত দেখে যাও, এটাই বলবো।